100 বগি নিয়ে ছুটছে প্রায় 2 কিলোমিটার লম্বা ট্রেন। ভাবতেও কেমন যেন একটু অদ্ভুত, বিস্ময়কর কিংবা আজগুবি গল্প বলে মনে হচ্ছে না? 100 বগি নিয়ে ছুটছে দানব আকৃতির ট্রেন। আনমনে হয়তো বলে উঠছেন, না, এমনটা অসম্ভব, একেবারেই অবিশ্বাস্য। অবিশ্বাস্য হলেও সত্যি, দীর্ঘ যাত্রীবাহী ট্রেন চালিয়ে নতুন একটি রেকর্ড গড়ে ফেলেছে সুইজারল্যান্ড। যে যাত্রীবাহী ট্রেনটিতে ছিল 100 বগি। পরপর 100 বগি জোড়া লাগার কারণে ট্রেনটি 1.9 কিলোমিটার লম্বা ছিল। আল্পস পর্বতমালার ওপর দিয়ে প্রায় 25 কিলোমিটার পথ পাড়ি দিয়েই অনন্য এক রেকর্ড গড়ে ফেলেছে ট্রেনটি। মূলত সুইজারল্যান্ডের প্রকৌশল খাতের অর্জনকে বিশ্ববাসীর নিকট তুলে ধরতেই ভিন্নধর্মী এই উদ্যোগ গ্রহণ করা হয়। সুইস রেলওয়ের 175 বছর পূর্তি অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতেই ব্যতিক্রমী এই আয়োজন করা হয়। দিবসটি স্মরণীয় করে রাখতে গত শনিবার প্রায় 2 কিলোমিটার লম্বা সেই যাত্রীবাহী ট্রেনটি চালিয়েছে সুইজারল্যান্ডের রিহেটিয়ান রেলওয়ে কর্তৃপক্ষ। 4500 আসন সম্বলিত ট্রেনটিকে ইতোমধ্যেই বিশ্বের সর্ববৃহৎ যাত্রীবাহী ট্রেন বলে বিবেচনা করা হচ্ছে। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পাওয়া পূর্ব সুইজারল্যান্ডের প্রেডা থেকে অ্যালভ্যানিউ পর্যন্ত 25 কিলোমিটার রেলপথ পাড়ি দিতে ট্রেনটির প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। প্রেডা ও অ্যালভেনিওর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে যথাক্রমে 1788 মিটার এবং 1000 মিটার। প্রেডা থেকে অ্যালভেনিও পর্যন্ত পুরো রেলপথই বেশ অসমতল, বিশেষ করে পুরো লাইনটি ন্যারো গেজ হওয়ায় এই ট্রেনের যাত্রা সংশ্লিষ্টদের পাশাপাশি সমগ্র বিশ্ববাসীকে অবাক করেছে। 1910 মিটার লম্বা ট্রেনটিকে যাত্রাপথে 22টি টানেল এবং গভীর উপত্যকার ওপর দিয়ে 48টির মতো সেতু অতিক্রম করতে হয়েছে। 7 জন চালক এবং 21 জন প্রকৌশলী উক্ত ট্রেন চালানো, সার্বক্ষণিক পর্যবেক্ষণ এবং পরিচালনায় নিযুক্ত ছিলেন। প্রথম পরীক্ষায় ট্রেন থামাতে মূল চালক আন্দ্রেস ক্রামের সাথে অন্য চালকরা যোগাযোগ স্থাপন করতে ব্যর্থ হয়েছিলেন, যদিও পরবর্তীতে বিশেষ যোগাযোগ ব্যবস্থা চালুর মাধ্যমে একই গতিতে আবারও ট্রেনটি পরিচালনায় সক্ষম হন দায়িত্বে থাকা চালকরা। এর আগে সবচেয়ে লম্বা যাত্রীবাহী ট্রেনের রেকর্ডটি বেলজিয়ামের দখলে ছিল। সুইস রেলওয়ের 175 বছর পূর্তিতে সুইস রেলওয়ে কর্তৃপক্ষ বেলজিয়ামের করা সবচেয়ে লম্বা যাত্রীবাহী ট্রেনের সেই রেকর্ডটি নিজেদের দখলে নিল। দেখা যাক সুইসদের গড়া নতুন এই রেকর্ড তারা কতদিন নিজেদের দখলে রাখতে পারে।